কেস, এখানে তো সব গাড়ি। আর এই যে আমার আম্মু ঘুমাচ্ছে। নিয়েছি আম্মুকে আগেই নেওয়া হয়ে গেছে। কিডন্যাপড। দারুণ লাগছে না ভিউটা? হ্যাঁ, এই যে জঙ্গল আমাদের সুন্দরবন, সুন্দরবনে ভাই নাকি। আর আমার হাতটা প্রচুর পুড়ে গেছে ঠান্ডায়। কুমিল্লা এখন কত কিলোমিটার? 55। ওই যে ওখানে একটা আইফেল টাওয়ার আছে। তাই হ্যাঁ, আইফোনটা ওটা আবার কেমন হয়? ওই যে আইফেল টাওয়ার। আইফোন টাওয়ার না, আইফেল টাওয়ার। রাইফেল টাওয়ার? আচ্ছা, আমিও ভাবলাম আইফোন টাওয়ার আবার আলাদা হয় নাকি। সবাই কাজে যাওয়ার জন্য ব্যস্ত না, সবাই কাজে যাচ্ছে, এই জায়গায় অনেক এই জন্য মানুষ। ভিড় মানুষ। হ্যাঁ, তো সকাল সকাল অনেক ভিড় দেখো। না, ওভারব্রিজ উঠাইব। ও আচ্ছা, ও ওরে বাবা রে, এটা কি? ওভারব্রিজ উঠাবে না? উঠাও, আমি দেখতে চাই, দেখতে চাই। থামো। ও, এই জন্য এত ভিড়। আচ্ছা, ফুট ওভার না? এখন হবো আমরা হচ্ছে, এখন আমরা কোথায় যাচ্ছি? এই রাস্তার নামটা হবে হচ্ছে মুন্সিগঞ্জ। হ্যাঁ, মুন্সিগঞ্জ হবে কেন? ওই যে সাইনবোর্ডের মধ্যে সব জায়গায় মুন্সিগঞ্জ লেখা। ওইটাই নিয়ে গেছে মুন্সিগঞ্জ। এটা মুন্সিগঞ্জ? এটা বগরসর, তাই নিয়ে গেছে মুন্সিগঞ্জ। ওকে, তাহলে এটা হচ্ছে মুরগি চোখ বাকি জানি। কি মুরগি? মুরগি চোখ। মুরগি চোখ? বা মোরগের চোখ বাকি জানি। সুন্দর করে বলো, একটা কিছু ঠিক করে বলো। কি মুরগি চোখ, মোরগের চোখ, কি বলতেছো? বর্গ চোখ। আমাকে বর্গ চোখ? আমি দেখবো তো শুনি নাই। হ্যাঁ, শুনি নাই আমি। এটা তো হবে গাছপালা চোখ। গাছপালা চোখ? বাংলাদেশে এত সবুজ সবুজ গাছ, এত পতাকা সবুজ, সবুজ সবুজ বনানি, আর এত বড় লাল লাল সূর্য। আমি চাচ্ছি আমরা পৌঁছানোর পরে সূর্যটা উঠুক, তাহলে সূর্যের তাপটা আমি নিতে পারবো না, আমরা এসে তো মরে যেতেছি গরমে অস্থির হয়ে যাব। আমরা পৌঁছানোর পরে সূর্যটা উঠুক। না না, ওখানে এসে টফি বাইরে তো করতে পারো। হ্যাঁ, আকাশটা মেঘলা মেঘলা মেঘলায় পৌঁছে গেলে ভালো হবে। আমরা রৌদ্র এখন চাই না, তাই না? আমার দরকার কিন্তু, ঠিক আছে তোমার দরকার? আমার দরকার। রোদ কি সূর্য দরকার? হ্যাঁ, আমার গা অনেক ঠান্ডা হয়ে গেছে, আবার একটু গরম গরম হয়ে গেছে। তাই না, আমরা পৌঁছে নেই তারপরে, ওকে, ঠিক আছে? এখন আমরা ফিল গুড, কারণ বিকজ অফ ইউনো জার্নিতে সূর্য তাপ লাগলে বিরক্ত লাগে, একে তো গরম লাগে, তারপর আবার অস্থির লাগে। এই যে ঠান্ডা ঠান্ডার মধ্যে পৌঁছে গেলে মজা লাগে, আরাম লাগে, এটা আলাদা একটা ব্যাপার থাকে, ঘাম ঘাম থাকে না। দেখছো সুন্দর সবুজ, এখানে সবুজ ছাড়া কিছু নাই। সবুজ সূর্যের দিকে তাকায় থাকা ভালো। হ্যাঁ, চোখের জন্য যদি বাড়ে। নীলের দিকে থাকা ভালো, নীল। নীল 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 কেন নীলের দিকে তাকালে কি হয়? নীলের দিকে তাকালে চোখে সমস্যা। সবুজ সবুজ দেখো খালি, সবুজ বেহেস্তের রং সবুজ। নীল আমার পছন্দের কালার, ফেভারিট কালার। নীল নীল কষ্টের রং।